আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আমি আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। লিমিট সুইচ দিয়ে কিভাবে ডল স্টার্টার কন্ট্রোলিং ব্যবহার করবেন সেটা দেখিয়ে দিব ড্রয়িং এর মাধ্যমে। এখানে নিয়েছি এমসিবি মোল্ডেড কেস সার্কিট ব্রেকার ডাবল পোল, একটি সার্কিট ব্রেকার ডাবল পোলের, একটি ম্যাগনেটিক কন্ডাক্টর, ওভারলোড রিলে, একটি পুশ বাটন সুইচ অর্থাৎ স্টার্ট সুইচ আর একটা স্টপ সুইচ, আরেকটি নিয়েছি লিমিট সুইচ। কিভাবে কানেকশন করবেন ডল স্টার্টার লিমিট সুইচের মাধ্যমে আপনি কন্ট্রোলিং করবেন কিভাবে সেটা দেখিয়ে দেব। লিমিট সুইচ যখন আপনার এখানে কোনো লিমিট যখন ক্রস করবে তখন মোটরটি বন্ধ হয়ে যাবে, আবার লিমিট যখন ছাড়িয়ে দিবে অর্থাৎ লিমিট সুইচ যখন যে জায়গায় লাগবে সেই জায়গা থেকে সরে আসবে তখন আবার মোটরটি অটোমেটিকলি চালু হবে। ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে থাকুন। সার্কিট ব্রেকারের ইনপুট আউটপুট, ফেজ নিউট্রাল, ফেজ নিউট্রাল অথবা লাইন। ফেজ তারটা নিয়ে আমরা ওভারলোড রিলের 96 কানেকশন করব। যেহেতু আমরা মোটরটিকে প্রোটেকশন দেবো সেজন্য 96 কানেকশন দিয়ে, যেহেতু এর এনসি ওভারলোড রিলের এনসি 96 কানেকশন করার পরে তার 95 আউটপুট নিয়ে 95 থেকে নিয়ে সরাসরি আমরা স্টপ সুইচে কানেকশন করব। স্টপ সুইচের টার্মিনালে কানেকশন করে দিন। এর আউটপুট থেকে নিয়ে স্টপ সুইচের আউটপুট থেকে নিয়ে আমরা স্টার্ট সুইচের একটি প্রান্ত কানেকশন করব। স্টপ সুইচ থেকে স্টার্ট সুইচে একটি প্রান্ত কানেকশন করলাম। স্টার্ট সুইচের আউটপুট থেকে নিয়ে ম্যাগনেটিক কন্ডাক্টরে কোয়েলে কানেকশন করব। ম্যাগনেটিক কন্ডাক্টর কোয়েল থেকে নিয়ে ম্যাগনেটিক কন্ডাক্টরের এনো নর্মালি যে ওপেন আছে সেখানে আমরা কানেকশন করব। ম্যাগনেটিক কন্ডাক্টর এনোর আউটপুট থেকে নিয়ে লিমিট সুইচে এনসি আমরা ব্যবহার করব। লিমিট সুইচে এনসির একটি টার্মিনাল এনসিতে কানেকশন করব। স্টার্ট সুইচের মাঝখানে থেকে নিয়ে যে কোনো প্রান্তে স্টার্ট সুইচের আউটপুট প্রান্ত, স্টার্ট সুইচের একটি প্রান্ত আর স্টপ সুইচের একটি প্রান্ত, কাছাকাছি যে প্রান্তটা আছে সেই থেকে আমরা লিমিট সুইচের এনসিতে দ্বিতীয় প্রান্ত কানেকশন করব। বাকি থাকলে আমাদের নিউট্রাল কানেকশন। এই নিউট্রাল কানেকশন আমরা সরাসরি ম্যাগনেটিক কন্ডাক্টরে A2 তে কানেকশন করব। আমাদের সম্পূর্ণ কানেকশন কমপ্লিট। কিভাবে আমরা লিমিট সুইচের মাধ্যমে মোটরটিকে অটোমেটিকলি আমরা চালাবো সেই কন্ট্রোলিং আমরা সম্পূর্ণ রয়ে অঙ্কন করলাম, কানেকশন দেখিয়ে দিলাম। এখানে আমি সম্পূর্ণ আবারই যেভাবে আমি কন্ট্রোলিংটা অঙ্কন করে কানেকশন করেছি সেভাবে আমি আবার আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। এমসিবি ডাবল পোর্ট সার্কিট ব্রেকার নিয়েছি, নিউট্রাল আর ফেজ অথবা লাইন আর নিউট্রাল নিয়েছি। ফেজ তারটা নিয়ে সরাসরি ওভারলোড রিলের 96 কানেকশন করা হয়েছে। 96 থেকে অর্থাৎ এনসি নর্মালি ক্লোজ, এনসি 96 থেকে 95 কানেকশন করা, টার্মিনালে কানেকশন করা হয়েছে। 95 থেকে নিয়ে সরাসরি স্টপ সুইচের একটি প্রান্ত কানেকশন করা হয়েছে। স্টপ সুইচের দ্বিতীয় প্রান্ত হইতে স্টার্ট সুইচের একটি প্রান্ত কানেকশন করা হয়েছে। স্টার্ট সুইচের দ্বিতীয় প্রান্ত থেকে ম্যাগনেটিক কন্ডাক্টরে কোয়েল A1 এ কানেকশন করা হয়েছে। ম্যাগনেটিক কন্ডাক্টরের নরমালি ওপেন অর্থাৎ NO A1, ম্যাগনেটিক কন্ডাক্টর A1 থেকে ম্যাগনেটিক কন্ডাক্টরের NO তে টার্মিনালে কানেকশন করা হয়েছে। ম্যাগনেটিক কন্ডাক্টরের NO টার্মিনালের আউটপুট থেকে নিয়ে সরাসরি লিমিট সুইচের এনসিতে কানেকশন করা হয়েছে। একটি প্রান্ত এনসিতে কানেকশন করা হয়েছে। আর লিমিট সুইচের দ্বিতীয় প্রান্ত থেকে নিয়ে স্টার্ট সুইচ আর স্টপ সুইচের মাঝখানে থেকে নিয়ে লিমিট সুইচের এনসি যে একটি প্রান্ত বাকি ছিল সেই প্রান্তে কানেকশন করা হয়ে গেছে। আর নিউট্রালটা এমসিবি ডাবল পোল সার্কিট ব্রেকারের আউটপুট থেকে নিয়ে ম্যাগনেটিক কন্ডাক্টরের A2 তে কানেকশন করা হয়েছে। ভিডিওটা যদি ভালো লাগে একটি লাইক করবেন। ভিডিও সংক্রান্ত কোনো মতামত থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। এখনো যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে
বেল আইকন বাটন অন করে রাখুন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য, যাতে নতুন কোনো ভিডিও ছাড়লে অর্থাৎ নতুন কোনো ভিডিও আপলোড করলেই আপনারা যেন নোটিফিকেশন পেয়ে যান দ্রুত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।